হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি ডক্টর চন্দ্রকান্ত। আজ আপনাদের সাধারণ সর্দি কাশি কিভাবে ছড়ায়, অর্থাৎ একজনের কাছ থেকে আরেকজনের কিভাবে ছড়ায় এবং এর প্রতিকার কী, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করে দাও। তো সর্দি কাশি কিভাবে ছড়ায়, অর্থাৎ স্প্রেড কিভাবে করে। একজন ব্যক্তি আক্রান্ত ব্যক্তি যখন হাঁচি বা কাশি দেন, তখন ভাইরাসের কণাগুলি বাতাসে ছড়িয়ে পড়ে। এক্ষেত্রে কমন কোল্ড বা ঠান্ডার জন্য যে ভাইরাস, সেটা হচ্ছে রাইনো ভাইরাস। এই কণাগুলো শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সুস্থ মানুষের দেহে প্রবেশ করতে পারে। এই ভাইরাসটি, এই যে রাইনো ভাইরাসটি, এটা দরজার হাতল, টেলিফোন, কিবোর্ড এবং অন্যান্য বস্তুর উপর কয়েক ঘন্টা বেঁচে থাকতে পারে। এছাড়াও কোনো সংক্রামিত ব্যক্তির সঙ্গে হাত মেলানো, এছাড়াও অন্যান্য সরাসরি সম্পর্কের সঙ্গে ছড়িয়ে পড়তে পারে। তো এতক্ষণ জানলেন যে রাইনো ভাইরাস বা আমাদের ঠান্ডা সর্দি কাশির যে ভাইরাস রাইনো ভাইরাস, সেটা কিভাবে ছড়ায়। এবারে এর প্রতিরোধের উপায় কী কী, কী কী নিয়ম মানতে হবে। নিয়মিত সাবান জল দিয়ে হাত ধুলে সংক্রামিত প্রতিরোধ করা যায়। যেখানে সাবান জল নেই সেখানে অ্যালকোহল ভিত্তিক হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করুন। হাঁচি বা কাশি দেওয়ার সময় নাক মুখ টিস্যু বা হাতের কনুই দিয়ে ঢেকে রাখুন। নিচে চোখ, নাক, মুখ স্পর্শ করা থেকে বিরত থাকুন। তো আজকে জানলেন যে সাধারণ সর্দি কাশি কীভাবে স্প্রেড করে, কীভাবে ছড়ায় এবং এর প্রতিরোধের উপায়গুলি কী কী, কী কী নিয়ম মানতে হবে, সেটা আজকে জানলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।